মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব, চিকেনের রেসিপি। চট জলদি চিকেন রেসিপি, জাস্ট চিকেন কারি বা চিকেন মশালা কারি যা হোক বলতে পারো। তো সেটা করব চটপট আধ ঘন্টার মধ্যে। শুধু প্রিপারেশনটা আগে থেকে একটু করা থাকলে কোনো ব্যাপার না। আর এটা আমি করব, আমার যে নতুন যে প্রেস্টিজের প্রেশার কুকারটা, নতুন বলবো না, ওটাও মাস 4-5 হয়ে গেল, 6 হয়ে গেল। তো ওটাতে কখনো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, একবার করেছিলাম। চিকেন আমি কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেইটা করব। প্রেশার কুকারটা একটু ছোট, তাই জন্য আমার চিন্তা হচ্ছে, মানে 1 কেজি পুরো চিকেন, তো দেখা যাক। আর এবার করবো কিন্তু খুব চটজলদি, আর খেতে না দুর্দান্ত হয়। তো রেসিপিটা জাস্ট খুব সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চিকেনটাকে না আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো কিভাবে ম্যারিনেট করছি তোমরা একটু দেখে নাও। ততক্ষণ আমি একটু টুকটাক এদিক সেদিক কড়াইগুলো গুছিয়ে টুছিয়ে নিই, যাতে করবো সেগুলো বার করে নিই। প্রথমে দেবো আমি নুন, এবার দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চ, ধনে গুঁড়ো, এবার দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, অল্প একটু ছিটিয়ে দিচ্ছি, আর টক দই। এবার আমি এটাকে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো। দেখতেই পেলে যে কিভাবে জাস্ট সিম্পল একদম, যেরকম ভাবে সাধারণত চিকেন ম্যারিনেট করে রাখি আমরা, তো সেভাবেই করলাম। তো ওই যেহেতু এটা প্রেশার কুকারে করব, তো বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার দরকার নেই, ওই 20-25 মিনিট বা আধ ঘন্টা রাখলেই যথেষ্ট, তার বেশি নয়। জানো তো আজকে নয় অবশ্য, কালকে বিকেল থেকেই, দুপুরের পর থেকেই আর কি, মানে এমন বাইরেটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, পুরো দেখে মনে হচ্ছে না কেমন একটা কুয়াশা মতো ফগি ওয়েদার। অ্যাকচুয়ালি এটা কিন্তু ফগ নয়, তাহলে কি হতো, সকালবেলা উঠে দেখতাম পুরো সব ভিজে রাস্তাঘাট, সেটা কিন্তু নয়। আর মানে রোদ্র ওঠার সাথে সাথে এটা কেটেও যেত, বাট সেটা নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি ধুলো। হাওয়া নেই, বাট ধুলো। পরশু দিনকে সমস্ত ডাস্টিং করা হয়েছে ঘর, কালকের পর থেকে যতই জানলা দরজা বন্ধ থাকলেও, মানে আমি তো দুপুরের পর থেকে যেই দেখেছি এরকম ওয়েদার, সঙ্গে সঙ্গে আমি পুরো একদম জানলা দরজা একটাও খুলিনি, সব বন্ধ, তোমরা দেখতেই পাচ্ছ পুরো, এমনকি ব্যালকনির দরজা টরজা সব বন্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ, সকালে উঠে একটুখানি খুলেছিলাম দেখার জন্য যে কীরকম কী, তো তারপরে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। পুরো মানে ঘরের জিনিসপত্র, মানে যা যা আছে ফার্নিচার সমস্তটা না পুরো মোটা, টেবিল ফেবিল এইরকম মোটা ধুলো পড়েছে। মানে সকালে আমি দেখছি, পরশু দিনকে এখানে এমনিতেই প্রচণ্ড ধুলো, প্রচণ্ড, মানে তুমি এই পরিষ্কার করবে আবার সাদা হয়ে যাবে, তো বালি আর কি। তো সেটা আর মানে এই একদিনের মধ্যে মানে এরকম পুরো মোটা ধুলো পড়ে গেছে সমস্ত জিনিসে। মানে এই সমস্ত তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো, এই যে এইগুলো কিরকম, এগুলো তো ছেড়ে ধরো জানলার কাছে, ধরো এমনিতেও মানে সমস্ত জায়গাতে পুরো টেবিল ফেবিল সব জায়গাতে প্রচুর ধুলো হয়ে গেছে। তো এগুলো এখন ঝাড়াটা, এমনকি টেবিলের কভারগুলোতেও দেখছি সাদা সাদা হয়ে গেছে, মানে ধুলোতে আর কি। তো যেভাবেই হোক, এখানে দরজা জানলা বন্ধ থাকলেও ধুলো তো ঢোকেই। তো সেটাই ভাবছি, এই গাছ ফাছ, যে আর্টিফিশিয়াল গাছ ফাছ বা এমনি যে গাছ, সেগুলো পরিষ্কার করাটাও খুব ডিফিকাল্ট। একটা পাতা ধরে ধরে পরিষ্কার করা, সেগুলো এত ধুলো হয়ে গেলে ভীষণ অসুবিধা হয়, ভীষণ কষ্ট হয় এগুলো পরিষ্কার করতে। তো কাল থেকে এইরকম একটা ওয়েদার চলছে আর কি, মানে বাইরে বেরোনোর ওয়েদার নয় আর কি। তো দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিয়েছি, এবার আমি দেবো হচ্ছে তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, আর হচ্ছে একটা জয়িত্রী ছোট টুকরো। তো এগুলো সবই আমি দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না এটা একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে, গোল্ডেন ব্রাউন কালার হলে তারপর এরপরে একে একে যেগুলো আর কি দেওয়ার দেবো। তো মোটামুটি হয়েই গেছে, দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু আদা রসুন আর লঙ্কার পেস্ট, দিয়ে দিচ্ছি টমেটো। তো এর মধ্যে আমি ড্রাই স্পাইসেস যেগুলো সেগুলো দিচ্ছি, যেমন হচ্ছে হলুদ গুঁড়ো,
তারপরে কাশ্মীরি রেড মির্চ অলরেডি আমি ইয়েতে দিয়েছি, ম্যারিনেট করে যখন রেখেছি তখন দিয়েছি। তাছাড়াও আমি এর মধ্যে আরেকটু দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটু ব্রাউন সুগার। যেহেতু প্রেসার কুকারটা একটু ছোট তাই একটু কষতে অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, একটু হয়তো টাইম লেগে যাবে। একটু প্রেসার কুকার বড় হলে না এই অসুবিধাটা হয় না। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দেবো একটুখানি কেওড়ার জল, ওই 1 চামচ, মানে একটা ঢাকনা দেবো। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো অল্প একটু, আর 1 চামচ ঘি। প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেবো, দিয়ে জাস্ট 2টো সিটি এনাফ। হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে আমি 2টো জিনিস মিক্স করব, এক হচ্ছে ধনে পাতা আর অল্প একটু ক্রিম। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, এই ক্রিমটা অল্প একটু দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো 2-3 মিনিট, তারপরেই হয়ে যাবে এটা। তো এখন 6:30 বেজে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, এই যে 6:35 হয়ে গেছে। তো এখন আমি একটুখানি চা খাবো, একটু চা খেতে ইচ্ছে করছে, তো চা বানাতে যাব। তো কিচেনে যাব আজকে, মানে বাইরের দিকে না তাকানো যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, মানে এতটাই আবছা, একটুও দেখা যাচ্ছে না, ভালোই লাগছে না। কেমন একটা রোদ উঠেছে, সবই ঠিক আছে, বাট এরকম একটা কুয়াশার মতো আর কি। এটা অ্যাকচুয়ালি ধুলো, মানে ধুলো আর কি, বালি ঝড় আর কি এটাকে বলে। তো হাওয়া কিন্তু দিচ্ছে না, এমন নয় যে বিশাল ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, তা কিন্তু না। এইরকম একটা ওয়েদারকে এটা কি স্যান্ডস্টর্ম বলে অ্যাকচুয়ালি। তো ওটাই হচ্ছে আর কি, বাইরে বেরোনো যাচ্ছে না। মানে আমি ব্যালকনিতে আজকে না ঠাকুরের জন্য ফুলটা অবধি তুলতে যাইনি, মানে বেশি ফুল আজকে হয়ও নি, দেখলাম 7-8টা হবে হয়তো, আমি যাইনি এতটাই। মানে আমার তো নিজেরও খুব অ্যালার্জি আছে, এমনিতেই আমার চোখটা একটু, এই দিকে চোখটা এতক্ষণ লাল ছিল, এখনও আছে সামান্য এই পাশটা। তো এমনি অ্যালার্জি তো আমার আছেই, তো সেই জন্য তো যাই, আগে একটু কিচেনে যাই, চা করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকে না রান্নার বিশেষ কিছু নেই, মানে রান্নার সন্ধেবেলা কিছু করার নেই, শুধু ভাতটা করতে হবে। আর না, ভাত বোধহয় হয়ে যাবে মনে হচ্ছে, যা মনে হচ্ছে ভাত আছে, হয়ে যাবে। কিন্তু কালকের সমস্ত মানে ব্রেকফাস্টের কিছু প্রিপারেশন, এগুলো করে রাখতে হবে আমাকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমি 2 কাপ জল নিয়ে ফেলেছি, ভুল করে। 1 কাপ জল হবে, 2 কাপ জল নিয়ে ফেলেছি, কথা বলতে গিয়ে অন্যমনস্ক হয়ে গেছি। তো এখন এই চাটা বসাচ্ছি, একটু চা খেতে ইচ্ছে করছে আজকে। আজকে আমি ঘুমোইনি দুপুরবেলা, একটু ফোনে কথা বলছিলাম বন্ধুদের সাথে। তো চাটা নিয়ে বসবো, বসে তারপর একটুখানি মাকে ফোন করব, মার সাথে কথা বলবো। তারপর টুকটাক কাজ, অনেক বাসন টাসন পড়ে আছে এখানে, সেগুলো মানে পড়ে আছে, মানে মাজা ধোয়াই পড়ে আছে, সেগুলোকে সব জায়গায় রাখবো, ঠিকঠাক করবো কিচেনটাকে। এমনি ঠিকই আছে, বাস যেগুলো ধোয়া বাসনগুলো সব ঠিক জায়গায় রাখতে হবে, তো ওগুলো করবো। করে তারপরে কালকের যেটা হবে আর কি, ব্রেকফাস্ট করব। কালকে ভাবছি দেখি স্যান্ডউইচ করবো, একটুখানি ইয়ে আনতে হবে, ব্রেড আনতে হবে। তো সেই সমস্ত প্রিপারেশনগুলো, কাটাকুটিগুলো সমস্ত কিছু করে রেখে দেবো। তো সেটাই করতে হবে, কারণ ওটাই টিফিনে প্রশান্তকে দিয়ে দেবো, আর আমরাও খেয়ে নেবো। তো সেগুলো সমস্ত জোগাড় করে রাখবো। মানে সকালবেলা উঠে ওগুলো করা যায় না, মানে করা হয়তো যায়, একটু আগে উঠতে হয়, তাহলে জোগাড় করা থাকলে সুবিধা। যেমন ধরো স্যান্ডউইচে যদি আলু দিই, তো আলুটা সেদ্ধ করে রাখলাম, সুইট কর্ন দিলে ওটাকে সেদ্ধ করে রাখলাম, তাহলে কি হবে, চটপট ফ্রিজ থেকে বার করে ওটাকে একটু জাস্ট গরম করে এটাকে করে নেওয়া যাবে চটপট করে। আর পেঁয়াজগুলো কেটে রাখলাম, এইগুলো আর কি। সবজি যদি কিছু দিই, ধনে পাতা সবটাই কেটে কুটিয়ে রেখে দিলাম,
তাহলে সুবিধা আর কি। এগুলো এই সমস্ত কাজগুলো টুকিটাকি কাজগুলোকে যদি এগিয়ে রাখি কিছুটা, তাহলে সকালে উঠে একদম নির্ঝঞ্ঝাট করে দেওয়া যায়। আমি সবসময় আগের দিন রাত্রে বেশিরভাগটা মানে করে রাখার চেষ্টা করি। অ্যাটলিস্ট প্রশান্ত যেটা নিয়ে যায় সেটা আমি কিছুটা এগিয়ে রাখি কাজ। বা পুষ্করের যখন স্কুল ছিল তো আমি সেটাই করতাম, মানে যতই মানে এত ভোরবেলা উঠতে হতো, তো কিছুটা এগিয়ে রাখলে কাটা কুটি শপিং সমস্ত কিছু যদি করে রাখি তাহলে চট জলদি সেটা বানিয়ে দেবো। বা কোনো জিনিস সেদ্ধ করার থাকলে করে রাখলাম, তো সেগুলো করে রাখি। এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বাইরের দৃশ্যটা, অ্যাকচুয়ালি বাইরে বেরোচ্ছি না, জানলা দরজা সবই বন্ধ করে রেখে দিয়েছি। এখন মানে সকালের থেকে কিছুটা কেটেছে মানে ওই ব্যাপারটা, তাহলেও আছে, কালকে হয়তো অনেকটা ঠিক হয়ে যাবে। এটা থাকে 2 দিন 3 দিন এই জিনিসটা হয় আর কি। মসুর ডাল শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি ওকে বলেছিলাম মসুর ডাল নিয়ে আসতে। দেখো ইয়েলো মসুর ডাল, এই প্রথমবার দেখছি, আমি জানতাম না এরকম মসুর ডাল হয়। অ্যাকচুয়ালি মসুর ডাল শেষ হয়ে গেছে, এইটুকুই রয়েছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে অরেঞ্জ কালারের হয় মসুর ডাল বলেই আমি জানতাম, কিন্তু ইয়েলো মসুর ডাল ও বলছে আর অন্য কোনো নেই, একটাই ছিল। পাশেই যে গ্রসারি শপটা আছে ওখান থেকেও নিয়ে এসছে, তো ওখানে একটাই ছিল নাকি ইয়েলো মসুর ডাল। এখানে লেখাও আছে ইয়েলো মসুর ডাল। জানি না, আমি কোনোদিন করিনি ইয়েলো মসুর ডাল, আমি এই ফার্স্ট টাইম দেখছি। তোমরা কি কেউ দেখেছো? যদি দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আমি এই ফার্স্ট টাইম দেখছি, আমি তো এরকমই জানি, এটাই জানি, মানে এটা শেষ হয়ে গেছে বলেই আমি আনতে বলেছি। যাই হোক, কি অবস্থা দেখো। তো 9টা বেজে গেছে আর 9:05 বাজে, আমি এখনো খাইনি, কারণ আমি ওই কালকের ব্রেকফাস্টের সমস্ত জোগাড় টোগাড় করছিলাম। যেমন এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, গরম বলে খোসাটা ছাড়াইনি। আচ্ছা, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে সুইট কর্ন আমি একটুখানি সিদ্ধ করে রেখে দেবো আর কি। তো সব এগুলো জোগাড় করা থাকলে স্যান্ডউইচ বানাতে কতক্ষণ, ছট করে হয়ে যাবে সকালবেলা। আসলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেশি কাজ করতে খুব একটা পছন্দ করি না, সব জোগাড় রাখি হাতের কাছে একদম। মানে যেমন ধরো যেদিনকে রুটি নেয়, তো আমি আটাটা মেখে সুন্দর করে রেখে দিই, সকালে উঠে বার করে দিই, তারপরে মেখে করে দিই, মানে এরকম আর কি। মানে সব জোগাড় টোগাড় রাখি তারপরে করি। সকালে উঠে তাড়াহুড়ো করে সব, মানে তখন না সামলানো যায় না, মানে কোন দিক করবো, মানে ব্রেকফাস্ট ওকে দেবো না কি করবো, নাকি টিফিন দেবো, ফল কাটবো, সেই জন্য বেশি ফলটা সকালে উঠেই কাটি, বাকি সমস্ত জোগাড় টোগাড় করে রেখে দেবো। আর এটাকে আমি কিভাবে স্যান্ডউইচটা করছি সেটা তোমাদের কালকে আমি শেয়ার করব। তোমরা কিন্তু দেখতে থাকো, এই ব্লগটা কিন্তু কালকে পর্যন্ত কন্টিনিউ হবে, তো দেখতে থাকো। প্রথমেই আমি একটা বাটিতে নিচ্ছি আলু সেদ্ধ, যেটা আমি কালকে রাতে সেদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি একে একে দিচ্ছি বিট নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর চিলি ফ্লেক্স। এরপর আমি এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করে রাখা সুইট কর্ন আর পেঁয়াজ কুচি, যেটা আমি রাত্রিবেলা কেটে রেখেছিলাম। তারপর আমি এর মধ্যে দিচ্ছি টমেটো কেচাপ, এটা অপশনাল, নাও দেওয়া যেতে পারে। এরপর দিচ্ছি 2 চামচ মতো মেয়োনিজ, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে ফেলতে হবে। এরপর ব্রেডে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগানোর পর এর মধ্যে আমি ওই আলুর স্টাফটা যেটা, সেটাকে ভালো করে একটা ব্রেডের ওপর লাগিয়ে দিচ্ছি। এরপর এটার ওপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিজ, আর চিজটাকে আমি গ্রেট করে নিচ্ছি এর মধ্যে। আর তারপরে আরেকটা যে ব্রেড আছে সেটা দিয়ে এর ওপর চাপা দিয়ে নিচ্ছি। এরপর একটা তাওয়াতে আমি একটু বাটার দিয়ে এর ওপর ব্রেড দুটো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি ওদিকটা উল্টে দেবো, আর তার জন্য আমি এখানে লাগিয়ে নিচ্ছি অল্প একটু বাটার।
চটপট রেডি হয়ে গেল চটপটা আলু স্যান্ডউইচ বা পটেটো স্যান্ডউইচ। এটা খেতে দারুণ হয়, চা কিংবা কফির সাথে দুর্দান্ত লাগে। যদি তোমরা এটাকে ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা খুব ভালো থেকো, আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর এই ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না।